হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা দেখছো পিউ সরকার ব্লগস। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটিতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়িতে একটা ফ্রিজ আছে, যেটা ক্যাডবেরি কোম্পানির ফ্রিজ। কোনো বড় ফ্রিজ না, ছোট ফ্রিজ, মিনি ফ্রিজ, যেটা হলো দোকানে পাওয়া যায় না, দোকানে চকলেটগুলো রাখে, সেই ফ্রিজটা আছে। আর ওই ফ্রিজটাতেই কিন্তু আমি সবজি, মাছ, মাংস সব কিছু স্টোর করে রাখি, আর সেটাকে আমি ক্লিনও করি মাঝে মাঝে। তো সেটাই আমি আজকে তোমাদের দেখাবো যে কীভাবে আমি সেটা ক্লিন করি আর কীভাবে এটার মধ্যে আমি শাকসবজি, মাছ, মাংস স্টোর করে রাখি। তো চলো ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো। চলো। তো এই যে পিছনে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এই ফ্রিজটাই আমি আজকে ক্লিন করব। আর আমি শাকসবজিগুলো এখনও রাখিনি, কিছু কিছু জিনিস আমার আজকে খালি হয়েছিল ফ্রিজটা, এই কারণেই আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে ক্লিন করব এটা। তো চলো, আর তারপরে ক্লিন করার পর আমি শাকসবজিগুলো কীভাবে স্টোর করি সেটাও তোমাদের দেখাবো। তো চলো। এই যে দেখতে পাচ্ছ ফ্রিজটা, এটা কিন্তু ক্যাডবেরি কোম্পানির, এই যে ক্যাডবেরি লেখা। তো এটা হলো ওপেন, কিন্তু সামনে দিয়ে করতে হয় না, এটার ওপেন কিন্তু পিছন দিক দিয়ে এইভাবে করতে হয়। তোমরা সকলেই জানো এগুলোর মধ্যে চকলেট রাখে, অ্যাকচুয়ালি চকলেট রাখার ফ্রিজ। তো এটার মধ্যে দেখো আমি লঙ্কা রেখেছিলাম, লঙ্কাগুলো আমি ফ্রিজটা ক্লিন করবার জন্য আমি লঙ্কাগুলো কিন্তু প্লাস্টিকে রেখেছি, এগুলোকে আমি ঠিক করে রাখিনি। তো এগুলোকেও রাখবো আমি ঠিক করে, কীভাবে রাখি সেটাও দেখাবো। আর এখানে আমি অল্প একটু ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সবজিতে বা তরকারিতে দেওয়া যায়। এখানে আমার করলা আছে, এগুলোকে আমি নামিয়ে নিই। প্রথমে সব নামিয়ে নিচ্ছি। একটা ক্যাপসিকাম ছিল, এটাও শুকিয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কলা ছিল, এগুলো খাওয়া হয়নি, পচে পচে গেছে। ফ্রিজটাকে দেখো প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কিন্তু ফ্রিজটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর এই ফ্রিজটার যে জলটা এদিক দিয়ে বেরিয়ে যায় বাইরে, দেখবে এই দেখো এখানে কিন্তু জল জমে আছে, জল জমে আছে ফ্রিজটাতে। আর সবার প্রথমে কিন্তু ফ্রিজ ক্লিন করার আগে এটা বন্ধ করে দিতে হবে, সুইচটা। তো সুইচ অফ করে দিয়েছি, সুইচ অফ করে এই কাজগুলো করতে হয়, এটা কিন্তু মাস্ট। আর এবার এগুলো সব নামিয়ে নিয়েছি। একটা ফ্রুটি ছিল, একটা আমুলের ছোটো বাটার ছিল, যেটা অনেক পুরনো হয়ে গেছে, ফেলে দিতে হবে। একটা আচার ছিল, তারপরে একটুখানি গুড়, এগুলো সব রেখে দিয়েছি। দেখো এগুলো কিন্তু ভালোই আমার থাকে এই ফ্রিজটাতে। তো আমার কাছে বড় ফ্রিজ নেই, ছোট ফ্রিজই আছে, তো এই ফ্রিজটাতেই কিন্তু আমি সব স্টোর করি। তো আজকে আমি এটা ক্লিন করছি। ক্লিন করার জন্য দেখো এটা কিন্তু বেরিয়ে যায়, এটা আমি বের করে নিলাম। দেখো এটা বের করে আমি নিচে রাখছি। আর এটাকে কিন্তু বের করা যায় না, যেহেতু এটার মধ্যে এই যে দেখছো স্ক্রু লাগানো আছে, সে কারণে কিন্তু এটা বের করা যায় না। তো এটা কিন্তু এইভাবে ওঠালে পরে এটা পরিষ্কার হয়। তো এটাকে আমি এরকম করে উঠিয়েই পরিষ্কার করব। কেউ যদি আমাকে ভিডিওটা করে দিত খুব ভালো হতো, কিন্তু আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তো নিজে নিজেই করছি আমি একটা। প্রচণ্ড নোংরা হয়েছে ফ্রিজটা, আর এটার ভিতরেও কিন্তু এভাবে তোমরা যদি চাও এভাবে কিন্তু পরিষ্কার করতে পারবে না, এটাকে এরকম ওপেন করে ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে। তো তার জন্য আমি এখানে জল নিয়েছি, জলের মধ্যে একটা কাপড় ভিজিয়ে নিচ্ছি, কাপড়টাকে খুব শুকনোভাবে চিপে নেব। এবার আমি এটাকে ক্লিন করব। সবজিগুলো এমনি রাখলে বেশি নোংরা হয়, চকলেট রাখলে অতটা নোংরা হয় না, কিন্তু সবজি রাখলে ভীষণ নোংরা হয়ে যায়। তো এই কারণে কিন্তু এটাকে মাসে একবার করে ক্লিন করা খুবই জরুরি। প্রথমে উপর দিয়ে এটাকে একটু মুছে নিচ্ছি। দেখো এটা কিন্তু ক্লিন হয়ে গেছে। আর এই সাইডটা ক্লিন করার জন্য আমি কি করব, এটাকে নামিয়ে একটু এদিকে সামনে টানলে এটা একটু এগিয়ে যায়। তো এবার এটাকে এই সাইড দিয়ে হালকা একটু ক্লিন করে নেব। এই কোনাটা যেহেতু খুব চাপা হয়, এই কারণে কিন্তু খুব ভালো করে ক্লিন করা যায় না। তো এটাকে আমি এভাবে নিয়ে একবার ক্লিন করে দেবো। এই যে দেখতে পাচ্ছ অনেকটাই ক্লিন হয়ে গেছে। এবার এই যে সাইডের যে নোংরাগুলো, এগুলো একটু হাত দিয়ে কষ্ট করে পরিষ্কার করতেই হবে, যেহেতু এটা ওঠে না। এক্সট্রা যদি আলাদা উঠতো তাহলে তো কোনো অসুবিধাই হতো না, কিন্তু এটা একটু ঢালু, তো এই কারণে কিন্তু এটা একদম ফিক্স করা, এটা খুললে পরে অসুবিধাই হবে। তো দেখো মোটামুটি কিন্তু আমার কমপ্লিট এটা পরিষ্কার করা। আর এগুলো সাইডগুলো একটু মুছে নিতে হবে শেষে। আর এটার যে নিচের এটা লাস্ট আরেকবার পরিষ্কার করে নেবো।
দেখো এটা কিন্তু আমার ভেতরটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে যে একটা গ্লাস আছে, এই গ্লাসটা, তো এই গ্লাসটা কিন্তু প্রচণ্ড নোংরা হয়, তো এটা আমি মুছে দিচ্ছি ভিতর থেকে। মুছে দিয়েছি, আর এই সাইডগুলো মুছবো। তার জন্য আমি এটাকে একটু বন্ধ করে নিচ্ছি, বন্ধ করে এবার মুছে নিচ্ছি। পুরো ফ্রিজটা আমার কিন্তু ক্লিন হয়ে গেল একদম, দেখতেই পাচ্ছ একদম চকচকা। আর ছোটো ফ্রিজ পরিষ্কার করতে সুবিধাও হয়, তাড়াতাড়ি হয়ে যায়। শুধুমাত্র এটাতে ডিপ ফ্রিজের ফেসিলিটিটা নেই, বাকি কিন্তু এটা একদমই ঠিকঠাক। তো কমপ্লিট। আর নিচে যে এটা আছে, এটাকে আমি এমনি জলে ধুয়ে নেব। এটাকে ভালো করে জলে বেসিনে ধুয়ে আবার বসিয়ে দেবো। তো এটাকে বেসিন থেকে ধুয়ে আনছি আমি। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, হালকা সার্ফ দিয়েও ধুয়ে নিয়েছিলাম, যেহেতু এটার ওপরে আমি বেশি সবজি রাখতাম, তো এটাও বেশি নোংরা হয়েছিল। আমি হালকা ব্রাশ দিয়ে ঘষে ঘষে এটাকে একটু উঠিয়ে নিয়েছিলাম যেগুলো নোংরা লেগেছিলো। তো এটা হয়ে গেছে পরিষ্কার। আর দেখো জলটা কী হারে নোংরা হলো, কী হারে নোংরা জমেছিল। আমার হলো মোটামুটি 1 মাস আমি পরিষ্কারই করিনি ফ্রিজটা। তো এবার এটাকে আমি এখানে বসিয়ে দেবো জায়গা মতো। তো দেখো পুরো ফ্রিজটা কিন্তু ক্লিন হয়ে গেছে। এবার এর মধ্যে সবজি রাখার পালা। তো সবজি আমি কীভাবে রাখবো সেটাও বলে দিচ্ছি। এই দেখো এটার মধ্যে আমি আদা রেখেছি, যেহেতু আদাতে হলো প্রচণ্ড মাটি থাকে, তো এগুলোকে চাইলে তোমরা ধুয়ে তারপরে রোদে শুকিয়ে রাখতে পারো, কিন্তু আমি অত টাইম নেই, এই কারণে একটা বাটির মধ্যে, মগের মধ্যে আমি রেখেছি, এটাতে সুবিধা হয়। তো এখানে বসিয়ে দেবো এটা। আর এটার মধ্যে আমি লঙ্কাগুলো রাখবো, এই লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রাখবো, কারণ বোটা যদি শুদ্ধ রাখা হয় তাহলে কিন্তু লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি পচে যাবে। এই কারণে লঙ্কার যে বোটাগুলো হয় এগুলোকে আমি ছাড়িয়ে তারপরে কিন্তু এর মধ্যে রাখবো। আর হ্যাঁ, এটার মধ্যে জল আছে, মুছে নেবো, শুকনো করে রাখবো। তো এই যে লঙ্কাগুলোর আমি বোটা ছাড়িয়ে নিয়েছি, আর শুকনো শুকনোই রাখলাম, জলভাবে কিন্তু রাখলাম না। তো এবার এটাও আমি রেখে দিচ্ছি ফ্রিজে। তো এখানে ছোটো একটা জায়গা ছিল, তো ছোটো জায়গাটাতেই রাখলাম, ছোটো জায়গাটাতেই রাখলাম। আর আদা আমি যেখানে রেখেছি, আদা আজকে আরও নিয়ে এসেছে, এই দেখো আদা আজকে আরও এনেছে। তো আমি ভাবছি যে এই আদাগুলোকে পুরনো আদাগুলোকে উপরে রাখবো। আর এই দেখো এটার ভিতরে জলও জমেছে, তো জলটাকে কিন্তু মুছে দেবো অবশ্যই, কিন্তু আদাগুলো পচে যাবে। তো জলটা আমি মুছে দিলাম। তো এই যে নতুন আদাটাকে আমি টুকরো করে নিলাম। এই নতুন আদাগুলো আজকে যেগুলো সেগুলো নিচে রাখছি, আর আগের আদাগুলোকে উপরে রাখছি। এতে কী হবে, পুরোনো আদাটা ইউজ হবে। দেখো এটা কিন্তু অনেকটা জল ভাব আছে, তো এটা আমি একদম বাইরে রাখবো, এটাকে সবার আগে ইউজ করব। এই আদাটা আমি রান্নাঘরে রাখবো। তো আমার এই আদাটা এবার, নতুন আদাগুলো রাখা হয়ে গেছে পুরোনোগুলোর সাথে, তো এবার রেখে দিচ্ছি এখানে ফ্রিজে। তারপরে নেক্সট হলো আমার যে করলাগুলো ছিল, পুরোনো করলা 4টের মতো করলা ছিল, এই করলাগুলো পচে যাচ্ছে, এই কারণে কিন্তু আমি এগুলোকে এখানেই রাখছি। এখানে থাক করলাগুলো। কোয়াশগুলো হলো এখানে রাখছি, যেহেতু এগুলো খুব তাড়াতাড়ি পচবে না, নষ্ট হবে না, আর নোংরা পড়বে না এগুলো থেকে, এই কারণে কিন্তু আমি এগুলোকে এখানে রাখছি। কোয়াশগুলোকে খুব তাড়াতাড়ি কোয়াশ কিন্তু পচে না। এটা একটা কি ঝুল বেরিয়ে গেছে কোয়াশ থেকে, তো খুব তাড়াতাড়ি এগুলো পচবে না, তো এই কারণে কিন্তু আর নোংরাও হবে না, এই কারণে উপরে রাখলাম। তারপরে নেক্সট হলো আছে একটা বাঁধাকপি। তো বাঁধাকপিটার কিন্তু এই যে বাইরের যে খোসাগুলো, এগুলো তো খাওয়া যাবেও না, এগুলো ফেলে দিতে হবে। তো এগুলোকে আমি এখানে ফেলে দিয়ে দিচ্ছি, মানে নোংরার মধ্যে ফেলে দিচ্ছি। এই যে বাইরের যে খোসাগুলো, পাতাগুলো, এগুলো আমি খুলে নিচ্ছি। এই পাতাগুলো খুলে নিলে বাঁধাকপিটা ছোটও হয়ে যাবে, যতটুকু খাওয়ার মতো। আর এটা এবার দেখো ফ্রেশ আছে, এটার মধ্যে আর ধুলোবালি নেই তেমন। তো এটা এবার এখানে রেখে দিচ্ছি, তো রেখে দিলাম। তারপর কিছু ছিম আছে, ছিমও কিন্তু খুব তাড়াতাড়ি পচবে না, এই কারণে আমি ছিমটাকে উপরেই রাখলাম। উপরে বলতে এটাতে রেখে দিচ্ছি, ছিমগুলো রেখে দিলাম, ছিমগুলো এখানে। আর আছে আমার কাছে ধনে পাতা, এখানে ধনে পাতা আছে, যেহেতু ধনে পাতাটা খুব তাড়াতাড়ি পচে যাবে, আর যদি তাড়াতাড়ি খাওয়াও না হয়, সরি এখানে আর এক পিস আদা ছিল আমার, এটাও নতুন আদা। তো এগুলোকে নামিয়ে নতুন আদাটাকে ভিতরে রেখে আবার উপরে রেখে পুরোনোগুলো রেখে দিচ্ছি ভিতরে। আর হলো এখানে যে ধনে পাতাটা, এটা খুব তাড়াতাড়ি পচে যাবে, তো ফ্রিজটা আমার তাড়াতাড়ি নোংরা হবে, এই কারণে কিন্তু আমি প্লাস্টিকের ভেতরে এটাকে রাখবো না। এভাবে একটা প্লাস্টিক আমি দিয়ে দিলাম ভিতরে, এই প্লাস্টিকটার মধ্যে আমি ধনে পাতাগুলো রেখে দিচ্ছি। এতে করে কী হবে, আমার ফ্রিজটা খুব তাড়াতাড়ি নোংরা হবে না, আর ধনিয়া পাতাটাও ফ্রেশ থাকবে। তো মোটামুটি আমার রাখা কমপ্লিট। এবার আমি আমার একটা ক্যাপসিকাম ছিল, যেটা শুকিয়ে গেছে, তবুও যদি কেটে খাওয়া যায়, তো আমি রেখে দিচ্ছি। এটা আমি প্লাস্টিকের উপরেই রাখি, যেহেতু এটা পচে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে একটা ফ্রুটি, আচার, বাটার, এগুলো আমি এখানে রেখে দিচ্ছি।
আর হলো কলাটাও পচে যাওয়ার সম্ভাবনা আছে, তবুও আমি এটা ফেলে দিচ্ছি না, এটা আমি পরে গাছে দিয়ে দিতে পারবো। গাছে এটাকে ভিজিয়ে রেখে আমি ভেবেছি এটা ভিজিয়ে রেখে তারপরে গাছের নিচে জলটা দিয়ে দেওয়া যাবে, এতে গাছের খুব ভালো সার বা ফার্টিলাইজার হিসাবে কাজ করবে। তারপরে আমার একটু মোটর ছিল এখানে, মোটরটা আমি এখানে রেখে দিচ্ছি। আর হলো এখানে আমি গুড়টা আছে কিন্তু ওগুলো নষ্ট হয়ে যাবে, মানে হালকা এখানে ভালো একটা পরিষ্কার প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, এতে গুড়টা ভালো থাকবে। তো এই গুড়টাকে আমি এখানে রেখে দিচ্ছি কোনায়। তো হয়ে গেছে দেখো আমার ফ্রিজ সাজানো। এবার দেখো এটা দেখতে কত ভালো লাগছে। আমার কাছে কিছু আলু আর পেঁয়াজও আছে, এগুলো কিন্তু আমি ফ্রিজে রাখবো না, যেহেতু এগুলো নষ্ট হয়ে যাবে ফ্রিজে রাখলে। তো এগুলোকে নর্মাল টেম্পারেচারেই রাখতে হয়, তো আমি এগুলোকে একটা ঝুড়িতে বাইরে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে। পেঁয়াজ রসুন, তারপর পেঁয়াজ রসুন এই দুটো হলো, আলু এই তিনটে হলো নর্মাল টেম্পারেচারেই রাখতে হয়, ফ্রিজে কিন্তু এগুলো একদমই রাখবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। যে এখানে আমি চাইলে আমুল তাজার প্যাকেটটাকে একটু রাখতে পারবো এখানে। তো দেখো মোটামুটি, আর মাছ মাংস আনলেও মাছ মাংসরও জায়গা হয়ে যাবে, যেহেতু হলো আমাদের মিলিয়ে খাওয়া হয়, তো আমাদের মাছ মাংসরও জায়গা হয়ে যায়। এটার উপরে আরেকটা ট্রে ছিল, তো ওই ট্রেটা আমি রাখিনি, কারণ ওই ট্রেটা রাখলে জায়গাটা আমার স্পেসটা আরও বেশি কমে যায়, তো এই কারণে কিন্তু আমি এসে করে রেখেছি। তো আমার যদি এখানে মাছ মাংস কিছু আনা হয়, তাহলে মাছ মাংস আমি কীভাবে রাখবো সেটা স্টোর করার জন্য কিন্তু তোমাদেরকে আরেকটা ভিডিওতে আমি বলে দেবো কীভাবে স্টোর করতে হয়। আর এখানে হলো আমি হলো একটা বাটির মধ্যে রাখবো, যদি মাছ মাংস রাখি আমি সবসময় ছোটো বাটিতে রাখার চেষ্টা করি, আর ছোটো বাটির নিচে কিন্তু আরেকটা বড় বাটিতে আমি জল দিয়ে দিই, এতে করে খুব ভালো থাকে মাছ মাংসটা 2-3 দিন অবধিও। তো হলো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে রাখছি। তো আজকে মাছ মাংস নেই, এই কারণে দেখাতে পারছি না। তো এই আমার ফ্রিজটা আমার রেডি, দেখো রেডি। এবার এটাকে আমি বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে বাইরে থেকে দেখাচ্ছি। দেখো বাইরে থেকেও দেখতে কত ভালো লাগে। চকলেট রাখলেও কিন্তু সেমভাবে তোমরা দোকানে এভাবেই ক্লিন করতে পারবে ফ্রিজটাকে। তো আর যদি তোমরা এরকম ফ্রিজ নিতে চাও, তবুও খোঁজ করলে হয়তো তোমরা পেয়ে যেতে পারো এরকম ফ্রিজ। সম্ভবত দোকানে পাওয়া যাবে না, ইউজ করা দোকানে যে ফ্রিজ থাকে অনেক সময় দোকান থেকে সেল করে দেয়, তো সেই ফ্রিজগুলো তোমরা ওয়েলেক্সে পেয়ে যাবে, নিতে পারো বাড়ির জন্য শাকসবজি রাখার জন্য মোটামুটি ভালোই। আর এটা সুইচটা আমি এবার দিয়ে দিচ্ছি, 3-4 হাজার টাকার মধ্যে স্টার্টিংয়ে হয়ে যায়। তো এটা আমাদের দোকানে ছিল, আমার কাছে কিন্তু বড় ফ্রিজ নেই। তো আমার কাছে যেহেতু বড় ফ্রিজ নেই, তো আমি এই ফ্রিজটাতেই আমি স্টোর করছি, বিগত আমি 6 মাস থেকে এই ফ্রিজটা ইউজ করছি। তো খুব ভালো ফ্রিজটা, তোমরা যদি কোথাও যদি পেয়ে থাকো তাহলে নিয়ে নিতে পারো। আর এটাতে বিল প্রচুর কম লাগে, কিন্তু ইলেকট্রিক বিল খুব কম লাগে, আর কাজও চলে যায়, তো এই কারণে কিন্তু তোমরা ইউজ করতে পারো। তবে ডিপ ফ্রিজ নেই এটাতে, যদি আমি আইসক্রিম রাখতে চাই তাহলে রাখতে পারবো না, তবে আমি শাকসবজি মাছ মাংস কিন্তু রাখতেই পারি, আইসক্রিম না রাখলেও হয়। তো আমার এটা দিয়ে চলে যাচ্ছে, দেখা যাক এটা আরও কতদিন মানে ব্যবহার করতে পারি আমি এটা। তো এই ছিল ভিডিওটা, দেখো সাজানোর পর পরিষ্কার করার পর কত ভালো লাগছে। তো এটা আমি এখানে টেবিলটাতে রেখেছি, স্পেসও কিন্তু খুব একটা বেশি লাগে না, ছোট্ট অল্প জায়গার মধ্যে হয়ে যায়। তো তোমরা যদি চাও এই ফ্রিজটাও ওয়েলেক্সে খুঁজতে পারো, পেতে পারো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, এরকম ভিডিও আরও আসবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও বানানোর। আর যদি তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও ভালো ভিডিও দেওয়ার আমার উৎসাহ বেড়ে যাবে, আরও ভালো করে ভিডিও দিতে পারবো। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে বা কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।